হাই, ওয়েলকাম টু ল্যাবটিউব। আমরা যাচ্ছি পেডে মার্কেট, যেটা মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত খোলা থাকে। পুজোর একটু ছোট্টখাট্টো শপিং। আদেও বাড়ি যাব কি জানি না, বাড়ি থেকে অনেকটাই দূরে থাকি, কিন্তু পুজোর শপিং না করলে মনটা ঠিক ভালো লাগছে না, তাই আমরা একটু বেরোচ্ছি। আমরা পৌঁছে গেছি পেডে মার্কেট। আমরা এখন পেডে মার্কেট থেকে বেরিয়ে মেন মার্কেটের দিকে যাচ্ছি। এখানে আমাদের খুব একটা বেশি কিছু পছন্দ হয়নি, কয়েকটা ক্লিপ আর চুড়ি ছাড়া। এই তো ব্যাপার। আমরা পেডে মার্কেট থেকে বেরিয়ে গেছি, এখন মেন মার্কেটের দিকে যাব। যদিও সেরকম কিছুই কিনিনি, পছন্দও হয়নি। তাছাড়াও আগের মাসেই আমার বোন দিদিদের জন্য সব কিছু এখান থেকে কিনে নিয়েছিলাম, যদি লকডাউনের জন্য বন্ধ থাকে এর কারণে। আমরা মেন মার্কেট চলে এসেছি, এবার মেন মার্কেটের ভিতরে ঢুকবো। ও, আমরা পুজোর শপিং করতে গিয়েছিলাম, গিয়ে তো পুরো ভিজে কাক হয়ে বাড়ি চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম একটু কাছে যাব, তারপর গিয়ে কিছু সেরকম পছন্দ হচ্ছিল না বলে আমরা একটু দূরেই চলে গেছিলাম। তারপর এরকম ভিজে গেছি, রাস্তায় কোনো দাঁড়ানোর জায়গা ছিল না। তারপর যখন দাঁড়ানোর জায়গা আসলো তখন আমরা একদম ভিজে গেছি, দাঁড়িয়েও কোনো লাভ হতো না, তাই আমরা সোজা চলে এসেছি বাড়ি। প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, এসেছে 3rd ডিগ্রি। যাই হোক, একটু পরে ফ্রেশ হয়ে আবার ফিরছি। ভিজে বাড়ি আসার পর ফ্রেশ হয়ে একটু চা খাচ্ছি। চাটা খেলে আর একটু ফ্রেশ লাগবে। মাথাটা আমার যথারীতি প্রচুর ধরে গেছে, নাকটাও কেমন একটা। চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি কি শপিং করলাম। এই যে এটা আমাদের শপিং, একটা একটা করে দেখাই। এটাও একটু ভিজে গিয়েছে, এটাও ফেলে দিই। এই যে এটা একটা ব্লাউজের পিস, এটা একটা শার্ট, এটা হচ্ছে আমার কুর্তি, যেটা আমি একটু খুলে দেখাতে চাই। এই যে, যদিও একটু ফিটিংস করতে হবে। এই যে এটা একটা প্যান্ট, যেটা এত টানা হ্যাচড়া করেছি ব্যাগটাকে যে প্যান্টটা খামের মধ্যে থেকে বেরিয়ে গেছে, মানে বক্সের মধ্যে থেকে বেরিয়ে গিয়েছে। এই যে এগুলো হচ্ছে টি শার্ট, তাই তো? টি শার্ট তো, এই যে একটা টি শার্ট, এই যে একটা, এই যে একটা,
এই যে একটা, এগুলো কিন্তু আমারও না আর অনুপমেরও না, মানে একটা আমার বাবার একটা আমার পাপার। আর এর মধ্যে আমরা চিকেন চিকেন স্যুপ খাবো বলে হচ্ছে ক্যাপসিকাম কিনেছিলাম, যেটা এই ব্যাগের মধ্যে রয়ে গিয়েছে, তাই এই দুটো দেখিয়ে দিলাম। আর এই যে এইটুকু কেনাকাটা, যেটা হচ্ছে পেডে মার্কেট থেকে কিনেছি। দেখি এর মধ্যে থেকে কি কি বেরোই। আর এই যে এই গার্ডার গুলো আমার, এগুলো আমার। আর যদি আমার দিদি নেয় তো দিদির। এই যে এগুলো হচ্ছে কি আমার বুনুদের আর একটা আমার হচ্ছে মেয়ে আছে, মানে আমার মা লক্ষ্মী ওর। আর সেফটি পিন, ক্লিপ, আর এগুলো হচ্ছে চুলের ক্লিপ, এই দুটো। আর এগুলো হচ্ছে আমার চুড়ি, এই যে একটা আর এই যে দুটো। তার মধ্যে যদি দিদির কোনোটা পছন্দ হয় দিদি নেবে, আর না নিলে আমার। ব্যাস এইটুকুনি কেনাকাটা, আর কিছুই না। আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বৃষ্টিতে ভিজে আমরা দুজনেই খুব ক্লান্ত। আর এখন বাজে প্রায় রাত 9টা। তো গুড নাইট।